নারীকুলে জন্ম মোর বিফলে লোভিল, স্বামীর সঙ্গে এক রাত্রি সুখে না বঞ্চিল, না হইল মাসিক পক্ষ দিন অষ্টচারী, বিয়ের বাসর ঘরে পদ্মার নাগে নিতে মরেই পড়ল রানী। জানি না আমি নিয়তির কাছে কি অপরাধী করেছিলাম, কোন দোষে এত বড় আমায় সাজা পেতে হলো যে আমি নবীন বয়সে বিধবা সেজে গেলাম। হায়রে আমার ভাগ্য, হায়রে নিষ্ঠুর নিয়তির পরিহাস। কখনই যেন কালে বৈশাখের ঝড় এসে আবার সুখের সংসারে ভেঙে গেল। যতগুলো আমার আশা আকাঙ্ক্ষা টুকরো কাচের মতো ছিন্ন বিচ্ছিন্ন করে ভেঙে গেল। কালী বৈশাখীর ঝড় হাওয়া উথাল পাথাল নদী ভাবিলে তো সেই ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। কালী বৈশাখী ঝড় হাওয়া উথাল পাথাল নদী ভাবিনি কপাল দোষে ভাঙবে আমার সুখের ঘর। ভাবিনি তো সেই
কতকাল তুমি এভাবে ঘুমিয়ে থাকবে সাধু? ভাবিনি তো কপাল দোষে ভাঙবে আমার সুখের ঘর। ভাবিনি তো সেই ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। হে দরদি, কেন তুমি কেন আমার আবার দুর্গা সাধু? হৃদয় খাঁচা শূন্য আজো আমার নেই গো খাঁচায় পাখি। জানো পাখি গেছে উড়ে নিয়ে মোর থাকি। কোনোদিনই সন্ধ্যাকালে কাটিনি আমি ডাগরি কলার পা। জানি না কোন দোষ কেড়ে নিলেন বিধি আমার প্রাণনা। কোনোদিন ভাঙিনি আমি ভরা ভাতের হাড়ি, তবু যেন অল্প বয়সে আমি সাজিলাম নারী। দরদি গো দরদি দরদি হৃদয় খাঁচা শূন্য আজো নেই গো খাঁচায় পাখি। আমার প্রাণ পাখি গেছে উড়ে নিয়ে মোর থাকি। জীবন তরি বায়া যাব আমি, জীবন তরি বায়া যাব আসুক যতই ঝড়। ভাবিনি তো সে ঝড় এসে ভাঙবে আমার সুখের ঘর। ভাবিনি তো কপাল দোষে ভাঙবে আমার সুখের ঘর। কাল বৈশাখী ঝড় হাওয়া উথাল বাঁধা নদী
কতদিন কতকাল এই সাগরে কুলে আমি ভাসব। বুক ভরা ব্যথা, নয়ন ভরা জলে নিয়ে শত কষ্ট বেদনা হৃদয়ের মাঝে বেঁধে সকলকে পরই করেছি আমি। জানি না কবে আশা পূরণ হবে, জানি না। কি কি বাছা, কেন এমন খাওয়া খাওয়া করছো তুমি? মা, আমি যে আজ আমার পিতামাতাকে হারিয়ে ফেলেছি মা। কি হয়েছে তোমার পিতা মাতা? আমি জানি না মা, আমি যখন চোখ খুলি আমি দেখি আমার পিতামাতা নাই। আহারে, অমন একটি ছানা, বলো আমি তোমার কি সহযোগিতা করতে পারি? মা, আমার আজ বড় খিদে পেয়েছে, তুমি যদি কিছু খেতে দাও। হায়রে ভাগ্য, এই অভাগিনীর কাছে এই নয়নের জলে ছাড়া যে আর কিছু নেই। তোমাকে যে আমি সেবা দেব আমার কাছে কিছুই নেই বাছা। ওটা তোমার পাশে কি মা? আমার মৃত স্বামী, মৃত স্বামী? বিয়ের বাসরাত্রে মারা গেছে। দাও মা, আমি ওকে খাবো। না না কাকা, না, তুমি আমার করে বলো না। এই মৃত স্বামী ছাড়া আজ সবই কিছু থাকার সত্ত্বেও আমার কেউ নেই। তোমায় যদি গ্রাস করতে হয়, তোমায় যদি ভক্ষণ করতে হয়, তাহলে অভাগিনীর স্বামীকে নয়, আগে তুমি আমায় শেষ করো কাকা। মা, কিন্তু মা, আমি যে ক্ষুধার জ্বালা না সহ্য করতে মারা যাবো। কাকা, বাড়ি বাড়ি করে শুধু তুমি মা বলে যাও। আমি তোমায় গর্ভে ধারণ করিনি, কিন্তু যতবার মা ডাক শুনি নারীত্ব জীবন আমার ধন্য হয়। জানি না কোন জন্মে পুণ্য করেছিলাম বলে আমি তোমার ভাষা বুঝতে পারছি, তুমি আমার ভাষা বুঝতে পারছো। কাকা, মা, আমার একটি কর্ম করে দিতে পারবে? কি করবো মা? একটি পত্র লিখে দেব, সেই পত্র তুমি আমার মায়ের বাড়ি নিয়ে যাবে। তোমার সেইখানে মায়ের গেলে তুমি পেট উদরপন্ন করে খেতে পাবে। বাড়ি? বেশ মা, তুমি পত্রটি লেখো। ও সে তো কাগা মা, ওরে মায়ের বাড়ি দিও সমাচার। ওরে শোনো শোনো, ওরে কাকা আমারও খবর দিও কাকারে মায়ের গত। উড়ি উড়িয়া যাবে কাকা উজানি নগরে, খবর দিও কাকা মায়ের ঘরে। মা, তোমাকে আমার মায়েরই বাড়ি যেতে হবে। তোমার মায়ের বাড়ি? মা, তোমার মায়ের বাড়ি আমি কিভাবে চিনবো? সত্যি বলেছি, পশুকুলে জন্ম তোমার। ও জানি নগর একটি রাজ্য,
করে আমার মায়ের বাড়ি চিনবে? ওরে আখিনার সামনে আছে চন্দনের গাছ, সারি সারি আছে গাগা ডালিমের গাছ। আঘিনার সামনে রয়েছে চন্দনের গাছ, সারি সারি আছে কাকা ডালিমের গাছ। সেটি হচ্ছে এই হতভাগিনীর মায়ের বাড়ি। বেশ মা, তুমি পত্রটা লেখো, আমি ক্ষণক্ষণ অপেক্ষা করছি। হে ভগবান, কি দিয়ে পত্র করব আমি? ওই তো রয়েছে আমার শাড়ির অঞ্চল, শাড়ির অঞ্চলে ছিঁড়ে আমি পত্র করব, নয়নের কাজল দিয়ে আমি কালি বানাবো। ওরে শাড়ির চলো ছিরি ওরে তাহার গজ করি নয়নের কাজ করিলাম কলমে কালি কবি নয়নের কাজল করিলাম কলমে কালি। শাড়ির চলো ছিরি তাহার গজ করি নয়নের কাজ করিলাম কলমে কালি। শোনো শোনো বাপ মাও, প্রণাম জানাই আমি চরণেতে, আরো প্রণাম জানা ছয়টি দাদা বৌদি। এক পাহাড় গেল বাবু বাসর দেখিতে আমার, দুই মহর গেল বাসা দেখে নিতে। তিন পাহাড় গেল জামা রন্ধন বাবু চারু মহর গেল কাঁদিতে কাঁদিতে। শোনো শোনো বাবা মাও, নিবেদিত তব পাও, আরো নিবেদিত ছয়টি দাদা বৌদির চরণে। বড়ই আশা করে বিয়ে দিলে চম্পলা নগরী। একটি নিশির জন্য শ্বশুর সদাগর নিয়ে গেলেন সাঁওতাল ভুদরে লোহ বাসরে ঘরে। এক পখরি গেল মাগো বাসর দেখিতে, দুইও পখরি গেল আমার পাশা খেলিতে, তিনও পহর গেল বাবা রন্ধন করিতে, চারো পহর গেল মামার কাঁদিতে কাঁদিতে। বিয়ের বাসরে ঘরে স্বামীকে দংশনী করিল পদ্মার কাল ভুজঙ্গে। তাই মৃত স্বামী ভেলায় ধারণ করে ভেসে যায় আমি ওপলে সাগরী জলে, ভেসে ভেসে যাব আমি দেবতা নগরে। যেখানে আছে হরগড়ি যাব দেবপুরী,
প্রাণস্বামীকে ফিরে পাওয়ারই তরে। তার সঙ্গে এই অঙ্গরিখানা দিলাম বেশ মা। আমার গর্ভধারিণী জননী নিজ হস্তে নিজের জামতাকে যখন বরণ করেছিলেন এই অঙ্গটি দিয়েছে। যাকে দিয়েছিলেন সে তো আর পৃথিবীতে নেই। যতই অঙ্গরিখানা নয়নে হেরি পুরনো স্মৃতিগুলো ভেসে উঠে নয়নের মাঝে, আমি যেন সহ্য করতে পারি না। মা, এই পত্রটা আমি কখন দেব মা? বেশ দাদা, আমি তো ভাই বলে দিচ্ছি। বেশ মা, বলে দাও। হরি যখন ওরে মায়া মা ওরে সিনা নিতে যা সেই সময় পত্র দাদা না দিও না। যখন মা আবার স্নান করতে যাবে সেই সময় যদি তুমি পত্রখানা দাও, আমার মা পেলে কি করবে জানো কাকা? কি করবে মা? হরি না জানি মায়া মা পত্র পেলে জলে সম্প দিয়ে কাদা মারা যাবে। ওরে যখন মায়া মা রন্ধনশালা যায়, সেই সময় পত্র অঙ্গরি না দিও না। যখন মা আমার রন্ধনশালায় রন্ধন করতে যাবে সেই সময় যদি পত্রখানি দাও, আমার এই গর্ভধারিণী জননী পেলে কি করবে জানো? কি মা? হরি না জানি মায়া মা সগেতে আগুনেতে ঝপ্প দিয়ে মারা যাবে। ছয়টি বৌদিকে নিয়ে যখন চন্দনতলায় মা আমার শুকাইবে কেশ, সেই সময় দিও কাগাই অভাগিনীর উদ্দেশ। বেশ মা, তবে এই মুহূর্তে আমি যাই। এই কি মা, আমি যে 2.5 দিনের ছানা, আমার যে কোনো পালক গজায়নি। যখন মা বলেছে এই অভাগিনী বাইরের কাছে আশীর্বাদ নিয়ে যাও বাবা, হে মা মনসা দেবী, তুমি তার সহায় করো, তুমি তার কৃপা করো মা। আর যাহো যাহো রে কাগা তোমায় দিলাম এবার উড়ে গিয়ে বাসো তুমি জানি না গরে রে। জয় মা মনসা দেবী। মা, ও মা, তোমার হতভাগী বেহুলা নিজের দুঃখের কথা আর বুকের মধ্যে ধরে রাখতে পারলো না মা। তোমায় আমি সংবাদ দিয়ে পাঠালাম, যদি আমি ভুল করে থাকি, যদি ভুল পথে যাই মা, তুমি আমায় ক্ষমা করে দিও। আর যদি আমি সঠিক পথে যাই, অদূরে দূর হইতে তুমি আমায় করিবে আশীর্বাদ। স্বর্গলোকে গিয়ে যেন প্রাণপতির আমি প্রাণদান ফিরিয়ে দিয়ে আসতে পারি মা। একটু সিঁদুরের জন্য সবাইকে আমি পরে করে দিলাম। মা, বাবা, দাদা, বৌদি, আত্মীয় স্বজন, গ্রামবাসী
হায় রে নারীর জীবন, আমি তো কোনোদিন ভাবতে পারিনি, কখনো ভাবিনি যে নারীগুলি এত দুঃখ, এত বেদনা। এই নিষ্ঠুর নিয়তি কেড়েই যদি নেবে, কেন এত আমার স্বপ্ন দেখালে? কেন নিয়তি, কেন? হই আমার শুভ হলো না, ওগো স্বামীর ঘরে আমার দুঃখ